হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মেকআপ বাই সুপ্রীতিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমি নিয়ে এসেছি অষ্টমীর দিন সকালে অঞ্জলি দেওয়ার জন্য লাল পাড় সাদা শাড়ির সঙ্গে একটা সুন্দর পারফেক্ট বাঙালি লুক। অষ্টমীর দিন সকালে অঞ্জলি দেওয়ার সময় কিন্তু তোমরা লাল পাড় সাদা শাড়ির সঙ্গে এই লুকটা ক্রিয়েট করতে পারো। তো চলো আজকের মেকআপ লুকটা স্টেপ বাই স্টেপ শুরু করা যাক। ফার্স্টেই কিন্তু আমি এখানে ইউজ করে নিয়েছি ডট অ্যান্ড কেয়ার ভিটামিন সি ময়শ্চারাইজারটা। তোমরাও কিন্তু মেকআপ স্টার্ট করার আগে অবশ্যই একটা ময়শ্চারাইজার ইউজ করে নেবে। এখানে কিন্তু আমি ভালোভাবে ময়শ্চারাইজারটা ব্লেন্ড করে নিচ্ছি। এরপর কিন্তু তোমরা একটা সানস্ক্রিমও ইউজ করে নেবে। তো এরপর এখানে আমি রিয়েল মেকআপ বেসের একটা প্রাইমার ইউজ করে নিচ্ছি। এই প্রাইমারটা ইউজ করার পরে কিন্তু তোমাদের ফেসে একটা গ্লো প্রোভাইড করবে। আমি কিন্তু এখানে হাতের সাহায্যেই ফেসে আমার প্রাইমারটা ব্লেন্ড করে নিচ্ছি, আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর আমার ফেসটা গ্লো করছে। এরপর কিন্তু আমি একটা ফাউন্ডেশন ইউজ করে নিয়েছি আমার ফেসে, আর এই ফাউন্ডেশনটা হলো ল্যাকমি 925 এর একটা ফাউন্ডেশন, আর আমার শেডটা হলো ওয়ার্ম ন্যাচারাল। এরপর আমি বিউটি ব্লেন্ডারের সাহায্যে ফাউন্ডেশনটাকে ফেসের সাথে ব্লেন্ড করে নিচ্ছি, আর এটা কিন্তু একটু ধীরে সুস্থে করতে হবে। আমি কিন্তু এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। নেক্সট এখানে আমি ইউজ করে নিচ্ছি একটা কনসিলার। এটা কিন্তু সুইস বিউটির একটা কনসিলার, খুবই ভালো একটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কনসিলার। ডার্ক সার্কেল হাইড করার জন্য আর ফেসটাকে হাইলাইট করার জন্য কিন্তু কনসিলারটা ভালো কাজ করে। এরপর এখানে সেম বিউটি ব্লেন্ডারটার সাহায্যেই আমি কিন্তু কনসিলারটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ওকে, এরপর আমি ব্লাশ ইউজ করব। এখানে আমার কাছে দুটো ব্লাশ ছিল, একটা ইনসাইড কসমেটিক্সের আর একটা ব্লু হেভেনের। আমি কিন্তু এখানে আজকে ইনসাইড কসমেটিক্সের ব্লাশটা ইউজ করে নিচ্ছি আমার ফেসে। এই ব্লাশটা কিন্তু খুবই পিগমেন্টেড একটা ব্লাশ, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। তো চাইলে তোমরাও এটা পারচেস করে ইউজ করে দেখতে পারো। এরপর কিন্তু এখানে আমি ফেস স্ক্যানারের একটা কম্প্যাক্ট পাউডার ইউজ করে নিচ্ছি আমার ফেসটাকে সেট করার জন্য। তোমরাও কিন্তু একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে তোমাদের ফেসটাকে ভালো করে সেট করে নেবে। এরপর কিন্তু আমি আমার আইব্রোজটাকে ড্র করার জন্য মার্সি সিটি প্যারাডাইস প্যালেটটা থেকে একটা ব্ল্যাক শ্যাডো নিয়ে আমার আইব্রোজটাকে ড্র করে নিচ্ছি। এখানে কিন্তু আমি আমার একটা আইব্রো ড্র করার পরে আর একটা আইব্রো কিন্তু অফ ক্যামেরায় ড্র করে নিয়েছি। এরপর আমি আমার আইব্রোজটাকে আরেকটু ক্লিন দেখানোর জন্য অ্যাঙ্গুলার ব্রাশের সাহায্যে কনসিলার নিয়ে আমার আইব্রোজটাকে একটু শার্প করে নিচ্ছি। এটা কিন্তু অপশনাল, চাইলে তোমরা করতেও পারো আবার নাও করতে পারো। এরপর আমি আবার কনসিলারটাকে ব্লেন্ড করে নিচ্ছি বিউটি ব্লেন্ডারের সাহায্যে। এরপর কিন্তু আই লুকটা করার জন্য আমি ইউজ করে নিয়েছি মেকআপ রেভলিউশনের একটা আইশ্যাডো প্যালেট, আর এই প্যালেটের প্রত্যেকটা শেড কিন্তু খুবই পিগমেন্টেড। প্রথমে একটা হালকা ব্রাউন শেড আমার চোখে অ্যাপ্লাই করার পর আমি সেম প্যালেটটা থেকেই একটা গোল্ডেন শিমার নিয়ে আমার আইলিডে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর ওই সেম শেডটাই আমি আমার চোখের নিচেও অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর ব্লু হেভেনের একটা আইলাইনারের সাহায্যে আমি কিন্তু অফ ক্যামেরায় আইলাইনারটা পরে নিয়েছি। এরপর নেক্সট আমি একটু নোজ কন্ট্রোল করে নেওয়ার পর আমার ফেসে একটু ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি ইনসাইড কসমেটিক্সের লুজ বানানা পাউডারটার সাহায্যে আমার ফেসটাকে কিন্তু বেক করে নিচ্ছি। এরপর এখানে আমি লিপটাকে করার জন্য মার্সের একটা লিপ লাইনার ইউজ করেছি। নেক্সট একটা কিস বিউটি রেড লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি ফেস থেকে লুজ পাউডারটাকে ঝেড়ে নিচ্ছি। নেক্সট কিন্তু আমি এখানে ইউজ করে নিচ্ছি মেবলিনের হাইপার কার্ল ওয়াটারপ্রুফ মাস্কারাটা। এরপর আমি সেম মার্সের সিটি প্যারাডাইস প্যালেটটা থেকে হাইলাইটারটা নিয়ে কিন্তু আমার ফেসে ইউজ করছি আমার হাইলাইটিং পয়েন্টগুলোকে হাইলাইট করার জন্য। লাস্টলি কিন্তু এখানে আমি ইউজ করে নিচ্ছি সুইস বিউটির একটা মেকআপ ফিক্সার সারাদিন আমার মেকআপটাকে সেট রাখার জন্য। ওকে, সো অল ডান। এটাই কিন্তু আমার আজকের কমপ্লিট লুক। এই লুকটা কিন্তু তোমরা অষ্টমীর দিন সকালে অঞ্জলি দেওয়ার সময় রিক্রিয়েট করতে পারো লাল পাড় সাদা শাড়ির সাথে। আমার কিন্তু এই লুকটা খুবই পছন্দ হয়েছে। তোমরাও কিন্তু কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আজকের জন্য কিন্তু এটুকুই। দেখা হবে তোমাদের সাথে আমার নতুন কোনো ভিডিওতে। আর তোমাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।